আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের ছাদ বাগানের যে গাছটা আপনাদের সাথে শেয়ার করব, সেই গাছটার নাম হচ্ছে আমড়া গাছ। গ্রামের ভাষায় একে আমড়া গাছই বলে। তো ছোট্ট একটা গাছ, এই গাছে এত পরিমাণ ফল আসছে, সেটা আসলেই বলার বাইরে। তো আপনারা চাইলে এই ধরনের ছোট আমড়া গাছ 12 মাসই দেবে এই ফল। বাসার ছাদে অথবা বাসায় রাখতে পারেন।